হাই ফ্রেন্ডস, আমি অমল আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল বার্ডস লাভার অমল। আজকে দেখাবো আমি এই লকডাউনে ওষুধ না পাওয়া গেলে পাখিকে কী ওষুধ দিয়ে সুস্থ রাখবে। খাবার জল দিয়ে দিয়েছি, এরপর আমি শাক দিচ্ছি, কলমি শাক। পাখিকে কলমি শাক দিলে সুস্থ থাকে, পাখি হেলদি থাকে আর শরীর ঠিকঠাক থাকে। পাখিকে হিট স্ট্রোক থেকে বাঁচানো যায় কলমি শাক খাওয়ালে। শাকটা দেওয়া হয়ে গেলে তারপরে আমি দেখাবো ওই ওষুধটা কীভাবে দিতে হয়, কতটা জলের সঙ্গে কতটা দিতে হয় এবং ওই ওষুধটা কী কাজে লাগে আমি সবই দেখাবো। শাকটা দেওয়া হয়ে যাক এরপরেই। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দাও। শাকটা দেওয়া চলছে, শাকটা দেওয়া হলেই আমি দেখাবো ওই ওষুধটা, দেখতে থাকো। যে লাভবার্ড পাখিটাকে শাক দিচ্ছি, এই পাখিটা দেখবে একটা পাখি একটু ঝিমে আছে, এই পাখিটার জন্যই ওই ওষুধটা দিব, দেখতে থাকো। পাখি কলমি শাক খুবই ভালোবাসে, দেখো কীভাবে খাচ্ছে, দেওয়ার সঙ্গে সঙ্গে খাওয়া শুরু করে দিয়েছে। যতটা দিয়েছি সবটাই শেষ করে দেবে। এখন আমি এই লাভবার্ড পাখিটাকে ওষুধটা দেব। ওষুধটার নাম হচ্ছে শেফা-ই-হায়াত। সম্পূর্ণ ইউনানি মতে প্রস্তুত এই ওষুধটি। এই ওষুধটি আছে 7 ml, এর দাম হচ্ছে 30 টাকা। প্যাকেটের গায়ে এর উপকারিতা লেখা আছে: কৃমি, বদহজম, ল্যাংড়া হওয়া, ঘাড় বেঁকে যাওয়া, চুন বা সবুজ পায়খানা, সর্দি কাশি, ভাইরাসজনিত জ্বর, ব্লাড ফ্লু, বসন্ত, কলেরার মতো মারণ রোগের অব্যর্থ ঔষধ। এই ওষুধটি তৈরি করেছে AKA কেমিক্যালস পিভিটি এলটিডি। এটা 7 ml এর ওষুধ। এখন আমি পাখিকে দেব। আমি জলের সঙ্গে দেব 50 গ্রাম জলে 5 ফোঁটা। এভাবে আমি 7 দিন দেব, পাখিটা সুস্থ হয়ে যাবে। আমার হাতে যে বাটিটা আছে এই বাটিতে 50 গ্রাম জল আছে, এতে আমি 5 ফোঁটা দিয়ে দিচ্ছি। এই যে 5 ফোঁটা ওষুধ দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নেড়ে মিক্স করে নিচ্ছি জলের সঙ্গে। ওষুধটা মিক্স হচ্ছে, ভালো করে মিক্স হচ্ছে। এখন জলের সঙ্গে ওষুধটা মিশ্রণ হচ্ছে, আর কিছুক্ষণ নাড়লেই মিশ্রণটা সম্পূর্ণভাবে হয়ে যাবে। তারপর আমি পাখিকে দিয়ে দেবো। হয়ে গেছে, এবার আমি পাখিকে এটা দেব। এই যে দিয়ে দিলাম। এইভাবে 7 দিন দেবো। আর এই ওষুধটা পাখির কেজের ভেতরে মাত্র 4 ঘন্টা রাখবো, তারপর বের করে দেবো। তারপর আবার প্লেন সাদা জল দেব প্রত্যেক দিন। এইভাবেই ওষুধ দেব। 7 দিনের মধ্যে পাখিটি অবশ্যই সুস্থ হয়ে যাবে। তো আরেকটা ভিডিও নিয়ে আসবো
সেফা ই হায়াত, পুরো এরই ভিডিও থাকবে। ওই ভিডিওতে সেফা ই হায়াতের উপকারিতা দেখাবো, কীভাবে দিতে হয়, আরও কত ওজনের পাখির উপরে কতটা দিতে হয়, জ্বর না দিয়েও এমনি মুখে ফোঁটা ফোঁটা ফেলে দিতে হয়, ওটাও দেখাবো কীভাবে দিতে হয়। আমি পাখিকে খাইয়েই দেখাবো পরের ভিডিওতে। তো এই ভিডিওটি শেষ করছি, আসছি পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো আর আপনাদের পাখিকেও সুস্থ রাখো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দাও, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করলে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে।